Come to Baikka. Yalla, baby, come to Baikka. সেই জায়গাটা লাগতেছে টিভি কাটু বলা দর্শক অবশ্যই আর দেরি না হলে অবশ্যই Baikka চলে আসুন। খুব সুন্দর জায়গা, ইনশাআল্লাহ সুন্দর থাকে। নৌকা রয়েছে না, এখানে কিন্তু বিভিন্ন আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে আমরা যে গন্তব্যস্থান Baikka দীর্ঘদিন পরে এই Baikka আইছি। আমরা চুরাস্তা আইছিলাম প্রায় 3-4 বছর আগে, আর আজকে আইছি আমরা ফ্রেন্ড সার্কেলের প্রোগ্রাম নিয়ে। আপনারা দেখানোর চেষ্টা করবো সম্পূর্ণ Baikka দৃশ্যটি, আপনারা ইনশাআল্লাহ ব্লগও দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ব্লগ দেখবা আশা করলাম। আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু Baikka ভিতরে প্রবেশ করবো। আমরা কিন্তু বাইরে রয়েছি, যাইব ইনশাআল্লাহ। আমরা লোকের প্রোগ্রাম রয়েছেন, সম্পূর্ণ ব্লগটি দেখানোর চেষ্টা করবো অবশ্যই। দর্শক আমরা দেখলাম, আমরা এখন Baikka দিতে রওনা দিয়েছি, ভিতরে ঢুকলাম আমরা। I see the light inside you, brighter than the skies. দর্শক আমরা দীর্ঘদিন আগে যে সময় আসলাম, এই সময় কিন্তু এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাছ ছিল। সেখানে কিন্তু কোনো ধরনের মাছ বা কিছু নাই। যারা একটা মহিলা কিন্তু পরিবর্তন হয়েছে এই জায়গাটি আসলে আয়া দেখতে খুব খারাপ লাগলো। একটা মানে কিলাখানা একটা জায়গা, বাট ইনশাআল্লাহ আপনারা দেখানোর চেষ্টা দেখলাম। আমরা উপরটি কিন্তু খুব একটা সুন্দর দৃশ্য উপভোগ করে দেয়, কিন্তু এটা তাহলে আমরা দুঃখজনক বিষয়। আপনার ঈদের ছুটি কাটাইতে কিন্তু বিভিন্ন মানুষ আয় এখানেও। I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly. তো দর্শক আমরা কিন্তু টাওয়ার উঠার লাগে আমরা ফারিপথে যারাম, টাওয়ারের লাগে টাওয়ারের এই সৌন্দর্য দৃশ্যটা উপভোগ করবো ইনশাআল্লাহ। দৃশ্যটা উপভোগ করার লাগে আমরা যাইরাম ইনশাআল্লাহ, দেখানোর চেষ্টা করবো। ভিতরে কিন্তু খুব একটা সৌন্দর্য, মানে গাঠির মতো একটা পাহাড় জঙ্গলের মতো একটা জায়গা। দেখা আপনারা কিন্তু পর্যটকরা এখানে এসে বসে এবং তারা Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll go. On we'll go. দর্শক আমরা আইছি অবশ্যই Baikka টাওয়ারের মধ্যে। আপনারা দৃশ্যটি দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে এসে কিন্তু আমরা পেয়ে গেছি বাউল শিল্পীদের।
দর্শক অবশেষে আমরা বাইক্কা বিল তার মধ্যে আইছি আপনারা দেখালাম খুব সুন্দর জায়গা দেখা আপনারা খুব সুন্দর প্লেস আমাদের আমরা বলছেন আইছি সবরে দেখার চেষ্টা করবো সেই জায়গাটা আর না আইতানি ভিউয়ার্স রাস্তা কিলা লাগে না বলা না ভালো লাগতেছে আচ্ছা তোমার কিলা লাগে তাই সবগুলো ব্যস্ত ইয়াল্লাহ হাবিবি কাম টু বাইক্কা বিল এই সাবিরও কিলা লাগে দেখি হাবিবি কাম টু বাইক্কা বিল ইয়াল্লাহ হাবিবি কাম টু বাইক্কা বিল আমরা রনি সাথে হাবিবি কাটু ভালো লাগে দর্শক অবশেষে আর দেরি না হরিয়া অবশ্যই বাইক্কা বিল চলে আসুন খুব সুন্দর জায়গা ইনশাআল্লাহ মানে এটা এনো আইলে এটা প্রকৃতি একটা সৌন্দর্য আলাদা একটা সৌন্দর্য পাইবা সেটা কিন্তু সব জায়গায় মিলতে না যেমন বিভিন্ন জায়গা আছে আমরা বিভিন্ন জায়গা ঘুরছি এতদিন কিন্তু আজকে এই জায়গাটা কিন্তু পানি থাকলে কিন্তু কেন এই জায়গাটা কিন্তু আরো সুন্দর লাগে জায়গাটা কিন্তু পানি নাই আজকে তো মনে করেন এখন হুকনার দিন যে সময় বন্যার সময় আইব খুব এটা সুন্দর এখানে কিন্তু নৌকা থাকে স্পিড বোট থাকে নৌকা রয়েছে এখানে কিন্তু বিভিন্ন পাখিদের নাম রয়েছে ভুবনশীল আপনারা দেখা যান বিভিন্ন দোয়া রয়েছে সব কিছু ইনশাল্লাহ আমি ব্লগও দেখানোর চেষ্টা করছি আপনাদের আর দেখাইম ইনশাল্লাহ খই বিভিন্ন গাছের মাছের নামে আছে সরপুটি খাং বিভিন্নটা দেখা আপনার টাকি রানী ইত্যাদি এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছের নাম রয়েছে বিভিন্ন পর্যটকরা এখানে আসেন এখন এসে যাচ্ছেন আপনারা দেখছেন এখানে কিন্তু আরও একটু সুন্দর দৃশ্য আমরা উপভোগ করতে পারলাম না আমরা দেখেছি যে এই ভিতরে যে একটি পরিমাণ দৃশ্য রয়েছে আগে ছিল মাছ এবং বিভিন্ন সৌন্দর্য উপভোগ করতাম এই জিনিসটা কিন্তু এখন আর রয়নি কারণ এখানে কিন্তু খুবই ময়লা আবর্জনা এগুলা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে তাই আমি এই মাননীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করব এবং এখানে দায়িত্বে যিনি আছেন এই পর্যটক এবং এই একটা যে সুন্দর একটি জায়গা এই জায়গাটিকে আরও সুন্দর করে তোলার জন্য ওনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব এবং অনুরোধ জানাবো এবং এটি হতে পারে আমাদের বাংলাদেশে এটি খুবই একটি সৌন্দর্য একটি জায়গা এবং ইনশাল্লাহ আমরা এসেছি এবং আসবো আজকের মতো আমি আপনাদের সঙ্গে ছিলাম যতটুকু দেখানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ দেখিয়েছি আর সম্পূর্ণ ব্লগটি দেখে আশা করি আপনাদের ভালো লেগেছে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো ধন্যবাদ সবাইকে Mama said you're meant to burn as bright as a star among the midnight sky. All the pressure blinded me, but now I see I'm no different from the rest. You said I'd fly away, but my walls have kept me down. Bye bye, now I'm lost bye bye, and I'm afraid, and I'm close to hit the ground. You said but I keep on falling.